হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সকলকে স্বাগত জানাই techvsstyle। আজকালকার দিনে যে ট্রেন্ডটা চলছে সেটা হচ্ছে একটা ব্লুটুথ হেডফোন বা একটা ওয়্যারলেস হেডফোন বা একটা নেক ব্যান্ড ইউজ করা। তো এই এখনকার দিনের সময়ে OnePlus রিসেন্টলি লঞ্চ করে তাদের নিউ নেক ব্যান্ড হেডফোন, যেটার নাম হচ্ছে OnePlus ব্লুটুথ ওয়্যারলেস জেড। তো আজ আমি তোমাদের কাছে সেটাই নিয়ে এসেছি, এই ব্লুটুথ ওয়ানপ্লাসের এই OnePlus ব্লুটুথ এই হেডফোনটাকে আনবক্সিংয়ের জন্য। তো চলো। তো এটাই হচ্ছে OnePlus-এর ওই বক্সটা। তো চলো এবার এটা খোলা যাক। তো এটার পিছন দিকে বেশ কিছু এদের প্রোডাক্ট যে গাইড আছে সেটা দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ, দেখতেই পাচ্ছ একটা প্রোডাক্টের যে ছবিটা আছে, গাইডলাইনটা, আউটলাইনটা সেটা দেওয়া আছে। আগে ভিতরে কী আছে সেটা দেখে নেওয়া যাক। তো এখানে OnePlus-এর যে কোয়েটটা থাকে নেভার সেললেস সেটাই আছে, আর কিছু ইউজার গাইড আছে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ যে OnePlus-এর যে টিপিক্যালি রেড কালারের যে টাইপ সি চার্জারটা সেটা এটা, আর এর মধ্যে কিছু এয়ার টিপস আছে। তো এখানে টোটাল দেখতেই পাচ্ছ তোমরা যে এখানে টোটাল 4টে এয়ার টিপস আছে, দুটো ছোট, দুটো বড়, আর দুটো আমার প্রোডাক্টের মধ্যে, টোটাল 6টা। তো এটার মধ্যে এছাড়া আর যে কিছু থাকছে সেটা হচ্ছে OnePlus-এর কিছু বই, তার মধ্যে লেখা থাকছে একটা রেড কেবেল, যেটা আগে দেখালাম তোমাদের কেবেলটা সেটা, আর কিছু বেসিক OnePlus-এর পুঁথি, তোমরা চাইলে এটাকে পড়তে পারো, আর এটাই, এই সমস্ত কিছুই। এবার এগুলোকে সাইড করে নেওয়া যাক। তো এটাই হচ্ছে OnePlus-এর মেন যে আমার প্রোডাক্টটা সেটা। তো চলো। তোমরা দেখতেই পাচ্ছ যে এর যে নেক ব্যান্ডটা আছে এটা খুব ভালো একটা রাবার, আর এর যে রাবারটা আছে সেটা অন্যান্য হেডফোনের থেকে অনেকটা ভালো। এটাকে তুমি খুব ইজিলি এভাবে র্যাপ করে তোমার পকেটের মধ্যে নর্মাল হেডফোনের মধ্যে ইউজ করতে পারবে, তাতে এটা নষ্ট হবে না। এটাতে দুটো যে ইয়ারবাডস আছে সেখানে একটা ম্যাগনেটিক ফিল্ডস আছে, তো এটা যথেষ্ট ভালো, তোমার নেক ব্যান্ডকে একটা গার্ড হিসেবে রাখতে পারবে। এছাড়া তো এখানে টোটাল এই নেক ব্যান্ড বাদে আর যেটা পেয়ে যাচ্ছে তোমরা এই দুটো ইয়ারবাডস থাকছে, আর এটাতে একটা ফোনের যে OnePlus যে ফিচার্সটা দিয়েছে এখানে একটা কুইক সুইচের একটা বাটন থাকছে, আর নর্মালি এখানে কল অ্যান্সারিং কলের জন্য একটা বাটন থাকছে, আর ভলিউম আপ ডাউন বাটন। তো এটাই ছিল এর মধ্যে। তো চলো এবার এটা ট্রাই করে নেওয়া যাক। তো এটাতে আমি বেশ কিছু গান শুনলাম, আর যথেষ্ট ভালো এটার এক্সপিরিয়েন্সটা, মানে যথেষ্ট ভালো। এই যে প্রাইস রেঞ্জ যেটা আমরা পাচ্ছি 1999, এই প্রাইস রেঞ্জের মধ্যে এই হেডফোনটা যথেষ্ট ভালো। তো আমি বেশ কিছু টাইপের গান শুনলাম, কিছু মিড রেঞ্জের, কিছু হাই বেসের। তো যদি বলা হয় যে যারা একটু লো টাইপের গান, মানে যেমন কিছু রোম্যান্টিক গান বা কিছু স্যাড গান শুনতে পছন্দ করো, তাদের জন্য এটা খুবই ভালো। আর যদি কেউ একটু রাফ গান শোনার জন্য থাকো, যে হিপ হপ বা কিছু র্যাপ শুনবে, তারা ঠিক আছে, এটা ওভারঅল হিসাব দিয়ে ঠিক আছে, কিন্তু একটু বেসটা হালকা কম, ঠিক আছে এটা যথেষ্ট। তো এটার মধ্যে বেশ কিছু ভালো ফিচার্স দিচ্ছে OnePlus। একটা হচ্ছে ফাস্ট চার্জার থাকছে, যে এটা যে OnePlus দাবি করছে 10 মিনিট এটাকে চার্জ দিলে এটাতে 10 ঘন্টার পাওয়ার ব্যাকআপ পাওয়া যাবে, আর এটা টোটাল ফুল চার্জ করতে টাইম লাগছে 35 মিনিটস মতো, আর যে ব্যাকআপটা দিচ্ছে সেটা দিচ্ছে 20 ঘন্টা। আমি নিজে এখন এটাকে পুরোটা করিনি, আমি দেখে তোমাদের পরে ভিডিওতে এটা রিভিউটা দেবো। এটাতে আরও যেটা থাকছে সেটা হচ্ছে লো লেন্টেন্সি মোড থাকছে। লো লেন্টেন্সি মোডের ফলে আমরা যে গেমগুলো খেলি, যেমন পাবজি, পেস, এই টাইপের গেমের ক্ষেত্রে যে অন দ্য টাইম যে সাউন্ডগুলো পাওয়ার থাকে সেটাও যথেষ্ট ভালোভাবে পাওয়া যাবে। আর এটাতে থাকছে IP86, যার ফলে মানে যারা কেউ ওয়ার্কআউট করার সময় যদি ইউজ করো তো সেক্ষেত্রেও কারোর প্রবলেম হবে না, সোয়েটের জন্য যে এটা ড্যামেজ হবে বা কিছু না।
এটাতে এছাড়া আর যে থাকছে একটা ম্যাগনেটিক সুইচ থাকছে। ম্যাগনেটিক সুইচের ফলে যে দেখতে পাচ্ছ তোমরা এই দুটো ইয়ার ডিপস আছে, এই দুটো ইয়ার ডিপসের মধ্যে একটা ম্যাগনেটিক ফিল্ডস কাজ করছে, আর এটা ম্যাগনেটটা যথেষ্ট ভালো। এই ম্যাগনেটের ফলে একটা নতুন সুবিধা দিয়েছে OnePlus, যেটা হচ্ছে কোনো রানিং গানকে যদি তুমি কান থেকে করে এখানে রেখে দাও সেটা পজ হয়ে যাবে। আর লাস্ট যে অপশানটা থাকছে সেটা হচ্ছে কুইক সুইচ। এখানে একটা বাটন আছে, দেখাচ্ছি কিন্তু বাটনটা, এই যে এই বাটনটা হচ্ছে কুইক সুইচ বাটন। সাপোজ তোমার একটা ফোনে এটা কানেক্ট আছে, আর একটা ফোনকে কানেক্ট করা যায়, তুমি এই বাটনটা উপরে ওটা অটোমেটিক্যালি হয়ে যাবে। তোমাদের নিজেদের কোনো ঝামেলা করতে হবে না, তো তোমরা খুব ইজিলি এটাকে কানেক্ট করাতে পারবে। আর সবার লাস্টে তোমাদের একটা ভালো খবর দেওয়া আছে যে আমি এটাকে কিছুদিন পরে গিভ অ্যাওয়ে করছি। তো যদি কেউ তোমরা ইন্টারেস্ট থাকো এটাকে পাওয়ার ব্যাপারে, তোমাদের বেসিক কিছু করতে হবে। এক হচ্ছে ভিডিওটাকে লাইক করতে হবে, দুই তোমাদের যেগুলো সোশ্যাল অ্যাকাউন্ট আছে যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক, এগুলোতে বেশি করে শেয়ার করতে হবে, আর ভিডিও নিচে কমেন্টস দিতে হবে। তো এগুলোই করো, আমি বেছে নেবো তোমাদের যে কজনে পার্টিসিপেট করবে তাদের মধ্যে যে কোনো একজনকে, তাদেরকে আমি এটা ডিভাইড করবো, আমি নিজে গিয়ে তাদেরকে দিয়ে আসবো এটা। আর একদম লাস্টে যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই এটাকে লাইক দাও, আর যত পারবে নিজেদের কাছের লোকেদের সাথে এটাকে শেয়ার করো। আজকের জন্য ভিডিওটা এখানেই, তোমাদের সবার সাথে আবার দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওতে।